তোমাকে ভালোবাসার আর কোনো কারণ দেখি না। অথচ এখন আমি তোমাকেই শুধু ভালোবাসি। কেন বাসি? কেন বাসি তা আমি জানি না। কখনো ফের দেখা হলে আমার বুক কেঁপে উঠবে, ঠিক ১ম স্পর্শের মতো। হোক কোলাহল, জনরণ্য। তোমাকে আরেকবার দেখলে হয়তো সব দ্বিধা ফেলে আবারও ছুঁতে চাইবো তোমাকে। তোমার চিবুক বেয়ে নেমে আসা গোধূলির ধূসর ছুঁয়ে আরেকবার রাত্রি নামবে আমার চোখে। আমি তখন তোমাকে ছাড়া আর কিছুই দেখব না ১০ দিকে। তোমাকে মনে রাখবার আর কোনো কারণ দেখি না। আর ১০টা ভাঙনের মতোই ভেঙে গেছে আমাদের নীলিমায় স্পর্শ করা যুগলবন্দি স্বপ্নের রেশ। আমরা আমাদের তিক্ততাকে ধারণ করে হেঁটে গেছে উত্তর অথবা দক্ষিণ দুজন্ত দিকে। তবু আমি তোমাকে ভুলতে পারি না। কেন পারি না? কেন পারি না আমি তোমাকে ভুলতে? যদি কখনো উত্তর দক্ষিণ হয়ে আসা পথ মিলে যায় কোথাও, যদি তা তৃতীয় বিশ্বের ধ্বংসস্তূপও হয়, সেই নিখিল নরকে দাঁড়িয়েও নিজের ভগ্ন অস্তিত্ব নিয়ে আমি আর একবার, আমি আরও একবার তোমাকে ছোঁব। উষ্ণ আলিঙ্গনে মুছে দিব আমাদের মাঝখানের জড়ো হওয়া এক জন্মের শীতলতা। তোমার কপাল বেয়ে নেমে আসা স্রেদ কিংবা লৌহ আমার অধর ছুঁয়ে হবে মৃত্যুঞ্জয়ী। হয়তো এমন কিছুই হবে না, আর কখনো হবে না আমার চোখের আরাম, আর কখনো হবে না তোমাকে ছোঁয়া। হয়তো এসব অবশ অনুভূতিকে লালন করেই আমার যাবে সবকটা নিঃশ্বাস। হয়তো তোমারও হবে না ধারণ করা মৃত্যুঞ্জয়ীর বেশ। গোলাপ নয়, প্ল্যাকার্ড নয়, নয় চাবুক কিংবা স্টেন গান। এই জঞ্জালের শহরে তুমি হয়তো বয়ে বেড়াবে ধুমায়িত মোতা শ্রেত্য চাল ভর্তি টিফিন ক্যারিয়ার। আমিও হয়তো মাহাত্মা হব না, কাঠফাটা রৌদ্রে হয়তো ফুটপাতে দাঁড়িয়ে খুব পিপাসায় চিৎকার করে বলে উঠব, ক্ষমা নেই, তোর ক্ষমা নেই।